আচ্ছা, আর জন্য কালার দিই, মানুষের যা দিই তা দেবো না, ঠিক আছে না ভাই? ঠিক আছে, ওটা পারেন না, ওটা পারেন না। ওটা বলবো, ওটা অন্য আর এক কালার। ওটা ফেলে দেবেন। কি কালার কি তৈরি? এটাও কালার করে দেন তাহলে একবারে। হ্যাঁ, পনেরো লাগবে না মুখ? মুখ না আনলে হবে। এই কে কি পিন্ডি?